আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি জান্নাতিয়ারা, অনেক দিন পর আসছি এখানে ঘুরতে। জায়গাটা আমার অনেক ভালো লাগে, তাও ভাবলাম আপনাদেরকেও সাথে রাখি, আপনাদেরকেও দেখাবো জায়গাটা। এই যে অনেক সুন্দর একটা জায়গা। অনেকদিন পর আসলাম জায়গাটিতে। এখন যাব, নদীর ধারে যাব। জায়গাটা আমার অনেক ভালো লাগে, এই জন্য আবার আসলাম। কোন দিক দিয়ে নামা যায় আমরা এখন দেখি, কোন দিক দিয়ে নেমে নিতে যাওয়া যায়। আমার সাথে আছে আমার ছোট বোন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার ছোট বোন, দু বোন আসছি ঘুরতে। জায়গাটা আপনাদের ভালো লাগবে। দেখেন সামনে নদী, কপোতাক্ষ নদ, যশোরের কপোতাক্ষ নদ। এটা সবাই জানে, আপনারাও জানেন। আমরা যাচ্ছি নেমে, উপর থেকে নেমে গেছি, অনেকটা নিচে নেমে গেছি, চলে আসছি। আসছি সেই যশোরের সেই কপোতাক্ষ নদ। অবশ্য এখন পানি নাই নদীতে, যার কারণে তবু যেটুকু পানি আছে নদীতে ভালো লাগছে। অনেকদিন পর আসছি এখানে। আপনাদেরকে দেখাই, নদীর পার দিয়ে হাঁটতেছি আমরা, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর একটু সামনে গেলে আরো সুন্দর একটা জায়গা দেখতে পাবেন আপনারা। নদীর তীরে আছে ছোট ছোট বিস্কুটের ঘর, বাচ্চারা খেলতেছে। হাই দাও, তোমরা হাই দাও, হাই। কি ব্যাপার শিরিনা, তুমি একটু গান করো না? তুমি তো ভালো সুন্দর গান গাইতে পারো, একটু গান শোনাও আমাদেরকে। অনেকদিন পর আসছি তো এখানে, এখন অনেক সুন্দর পরিবেশ দেখে আর গান গাইতে মন চাচ্ছে না।
এই সুন্দর পরি সুন্দর পরিবেশে এসেই তো গান গাইতে মন চায়, কিন্তু আমার এসব দেখতে ভালো লাগছে এখন, আমার সেমন মন নাই যার জন্য এখন গাইতে ইচ্ছা করছে না। আমার ছোট বোন, নাম কি তোমার? লজ্জা পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে, ওর নাম সিরাজা মনিরা, খুব সুন্দর নাম তাই না? আমার নামটা তো জানেনি, আমি জান্নাতি আরা, নামটা আরো সুন্দর। ওয়াও, নদীতে নৌকা দেখতে পাচ্ছি অনেক দূর। অবশ্য তবে একটা সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, আমার ছোট বোন গান গাইতেছে। ওই যে ওই একটা নৌকা নদীতে, ভাল লাগতেছে অনেক দেখতে। অনেক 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 সুন্দর একটা জায়গা, এই যে চারিদিকে সবুজ ঘাস, গাছপালা, মনোরম পরিবেশ, আকাশটাও মেঘলা। মনিরা তাকাও, তোমার একটা গান গাইতে বলছি, তুমি গান গাইতেছো না কেন? নৌকাটা এদিকে আনলে একটু নৌকা উঠা যেত। ও যমুনার মাঝি, ও যমুনার মাঝি, ঢের তালে নৌকা বে যাও রে কোথায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়। ও ভালো লাগলো, একটু গান গাইলাম, কি করবো, অনেক ভালো লাগতেছে যেহেতু অনেকদিন পর আসলাম জায়গাটিতে, পুরানো জায়গা তো। আরে গান গাও না কেন মলিরা, বলো না, চুপ করে আছো কেন? এত সুন্দর একটা জায়গায় আসছি, চুপচাপ থাকলে হবে? আমি তো গান গাইব, তুমিও গাও। তুমি আগে শুরু করো, তারপর আমি শেষ করো। আচ্ছা বসা যাক একটু, পানি দিতে খাওয়াতে বসাতে পারবো। এখানে আমি আসলাম ক্যামেরার সামনে, একটা গান গাইতে হবে। কি বলবো আসলে, অনেকদিন পর জায়গাটিতে আসলাম, মাঝে মাঝে আসা হয় এরকম একটা মনোরম পরিবেশে,
হুট করে চলে আসা হলো, ভালো লাগতেছে জায়গাটাতে এসে। তো মনে চাচ্ছে কলেজ ছেড়ে গান গাই, কিন্তু প্রচণ্ড গরমে ইচ্ছা করতেছে না, তবুও একটু গান গাইব, শোনাবো আপনাদেরকে। পাশে বলেছিলাম নদী আছে, কপোতাক্ষ নদ আমাদের যশোরে। এখন হয়তো নদীটাতে পানি নাই, যার কারণে তেমন একটা পরিবেশটা ভালো লাগতেছে না। তারপর যতটুকু পানি আছে পরিবেশটা অনেক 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 ভালো লাগতেছে। নদীতে একটা নৌকা আছে, ওদিক দূরে চলে গেছে, না হলে নৌকাতে আমরা উঠা যেত একটু। যমুনার মাঝি ঢেউয়ের তালে নৌকা বে যাও রে কোথায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়। ও হো হো ও হো, মটর শুটি বন ফুলে ছড়িয়ে গায়ের পথ, মাঠে মাঠে বাঁশির সুরে কাটবে দিবস রাত। মটর শুটি বন ফুলে ছড়িয়ে গায়ের পথ, মাঠে মাঠে বাঁশির সুরে কাটবে দিবস রাত। আমার মায়ের মধুর আদর, আমার মায়ের মধুর আদর দেব যে তোমায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়। সামনে আসো সামনে আসো সামনে আসো, নদী দেখা যাচ্ছে না, নদী না দেখা গেলে কি আমি এখন কি করবো? পিস পিস আসো, যেটুক দেখা যাচ্ছে সেইটুকুই দেখতে হবে, কি আর করা। আসলে নদীতে পানি নাই, যার কারণে নদীতে পানি থাকলে অবশ্য এই তীরে বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, হাঁটতে পারতাম না। আমার ছোট বোনটা একটু প্রবলেমে পড়ছে, নদীর ঢেউয়ে ঘর ভাঙে আর ভাঙে আমার মন, সুখের ঘরে দুঃখের বাসা হারানো স্বজন। নদীর ঢেউয়ে ঘর ভাঙে আর ভাঙে আমার মন, সুখের ঘরে দুঃখের বাসা হারানো স্বজন। নদী ঘিরে ভালোবাসা, নদী ঘিরে ভালোবাসা পালতোলা নৌবাই, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়। ও যমুনার মাঝি ঢেউয়ের তালে নৌকা বে যাও রে কোথায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়, তোমায় নিয়ে যাব আমার সবুজ শ্যামল গায়। তোমাদের বাসা এখানে? আমার বোনটা অনেক টায়ার্ড,